জেলের গোলাপ নিয়ে একদিন ঘরে ফিরে যাব। তোমাকে বলবো, জানো বন্দিশালাতেও কয়েদিরা বান্ধবকে বকুলের মালা গেঁথে উপহার দেয়, তাতে থাকে গোলাপ লকেট। অনেক চুলের নিচে কানে গুজে পাখির পালক, আমার পাখির কাছে একদিন ফিরে যাব ঠিক। আমাদের অন্তরের যুগল কুসুম থেকে প্রস্ফুটিত পাখিকে বলবো, পাখির বাচ্চাও আসে কারাগার করিডোরে, বাবা পাখি তার মুখে দানা তুলে দেয়। উন্নত প্রাচীর গেঁথে প্রাণের প্রবাহ কেউ পারে না ঠেকাতে, প্রবল প্রাকারে বন্দি বিল্লিরও ছানা ফোটে। মিয়াও মিয়াও বলে মায়ের নরম কোলে জীবনের উষ্ণ ওম চায়, চায় শান্তি, চায় খাদ্য, চায় মুক্তি, ওম মুক্তি। কর্তাদের কোনো ছায়া সূর্যের সন্তাপ ঢেকে রাখতে পারে না, এমন কয়েদখানা কোনোখানে নেই যার গড়াদের জোরে বন্দির বন্ধুত্ব কেউ কেড়ে নিতে পারে। মানুষের বোঝাপড়া, ভালোবাসা, দেয়া নেয়া, পরামর্শ শলা, জীবের বেদনা, গান, বাকস্ফূর্তি, দুঃখ, হর্ষ, প্রাণের প্রকাশ, বহুকাল হলো সব কয়েদ খাটছে এই বিমর্ষ জগতে। মানুষের বাচ্চারা বড় হয়ে মানুষই থাকলে ভবপারাবার থেকে কারাগার একদিন হয়ে যাবে কালের অতলে। তার আগে আমরা এই জেলে বসে বসে চঞ্চল ও মানিকের, আর্যজন ও সিন্ধু সভ্যতা নিয়ে তর্ক করে যাব। হরপ্পা দেখেনি জেল, কেননা হরপ্পা দেশে মেথর ছিল না। মানুষের মলমূত্র মানুষ মাথায় বয়ে গড়েনি ভাগার চারিধারে। লোথাল, মহেঞ্জোদারো, রাখিগাড়ি, ধোলাভিরা, আল্লাদিনোতে, সিন্ধু সরস্বতী কূলে সভ্যতার সেই শিশুকালে সমমনা ঘর ছিল, পর্ণকুটিরের পাশে ছিল না প্রাসাদ। শিশুর হাসির আলো অবাধ অখিল, পাখির আকাশ খোলা মুক্তপক্ষ নীল, মানুষ নদীর মতো বহতা সলিল। তারপরও বাঁধপাতে দেওদানো বেদে আছে, সিন্ধু সরস্বতী পারে আমরা দেখেছি রাম গরুড়ের পিতা বৃথাকাণ্ডে টেপ মারে শিশুর অধরে মিছামিছি। কর্তৃত্বের কারিগর উঁচু করে খাঁচা গড়ে, চেষ্টা করে আকাশের চেয়ে আরো উঁচু। রতনে রতন চেনে শুকুরেরা কর্দমাক্ত কচু। শুকুরের জন্য যেটা সত্য সেটা মানুষের জন্য মিথ্যা, তাতে সর্বনাশ। নদীতে বানালে বাঁধ হরপ্পা নিহত হয়, লুপ্ত হলে মানবীয় স্বভাবের ঘাস, বাঁধ হাসে, বাঁধানো সড়ক হাসে, মুছে যায় পথের ইশারা। বড়ই বৃক্ষের নবশাখে তাই হর রোজ নয়া ফুল, নতুন বিন্যাস। নক্ষত্রের আলোমাখা বেদনার গন্ধ শিখে মাটিকে প্রণতি করে প্রতিদিন ব্যথার বকুল। গবাক্ষ গড়াদে বসে গায়েবের গান গায় আত্মকর্তা স্বাধীন শালিক। জীবনের, সমাজের, মঙ্গলের অধিক সঙ্গত সুর অর্জনের দায় নিখিলের নীতি হয়ে, নতুনের নিষ্ঠা হয়ে, অনন্তের আত্মা হয়ে আকুল আনন্দে মহাবিশ্ব মালিকের সার্বভৌম নিয়মের জারি করে বিচিত্র চেহারা। স্বভাবের স্বনিয়মে স্বাধীন সম্বন্ধে বাচ্চা কাচ্চা খেলা করে, বড় হয় ঢিল ছড়ে ট্যাঙ্কের চূড়ায়। নতুনের নবগন্ধে বৃদ্ধ হয় মহামান্য কর্তার ঝিলিক। লকআপ খোলারও আগে প্রতিদিন ভোরে উঁকি দিয়ে দেখি আমি বারো হাত দেয়ালের নিচে
শিশিরের মতো বিন্দু বিন্দু হয়ে ফুটছে কিনা মুক্তির স্বচ্ছতা। জেলের মুয়াজ্জিন রতনের স্নিগ্ধ হাসি দিয়ে গেছে কথা, কারাগ্রাম প্রান্তে ওই প্রাচীন বকুল তলে চলিতেছে মুক্তি মালা গাঁথা। তমসার তেপান্তর পাড়ি নতুন সকাল তবে দেখা দেবে নাকি, তাই কি গোলাপ ফোটে কয়েদির শ্রমে সাধা বাগানের সবুজ বেড়ায়। জেলের গোলাপ নিয়ে একদিন যাব তোর কাছে, বলবো দেখ অপেক্ষায় প্রেম কত রক্তিম হয়েছে।